হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে এসেছি আমি সাকিব, এমন একটি টপিক নিয়ে কথা বলতে, যেটা নিয়ে আমাদের সবারই একটু এখন বেশি কনসার্ন। আমরা যখন নর্মাল ঠান্ডা, সর্দি অথবা জ্বর চলে আসবে, তখন আমরা কিভাবে বাসার মধ্যে নিজেদেরকে মেইনটেইন করব, এই টপিকটা নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন তবে দেখে নেওয়া যাক কী কী বিষয় আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমেই ধরে নেওয়া যাক আপনার একটু ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসছে, আপনার সর্দি হচ্ছে, আপনার হাঁচি হচ্ছে। শুরুতে যেটা করতে হবে যে আইসোলেশনে চলে যেতে হবে। তো আপনি যে টিস্যুগুলো ইউজ করবেন, সেই টিস্যুগুলো আলাদা একটি বাকেট ইউজ করতে হবে, সেই বাকেট থেকে যাতে ভাইরাস অথবা ব্যাকটেরিয়া অন্য কোথাও না ছড়িয়ে যেতে পারে। সেই জন্য আমরা এভাবে এটা মেনটেন করতে পারি। ওকে, সর্দি কাশি থেকে আপনার দুর্বলতা হতেই পারে, দেন আপনার প্রেশারটা নিয়মিত মনিটরে রাখতে হবে। প্রেশারের নর্মাল রেঞ্জ তো আমরা সবাই জানি, তবুও যদি আপনি না জেনে থাকেন তাহলে এটা হচ্ছে 120 থেকে 80, মানে উপরেরটা থাকবে 120 এবং নিচেরটা থাকবে 80। ওকে, সর্দি কাশির সাথে হঠাৎ দেখলেন যে আপনার গলা ব্যথা করতেছে অথবা গলা খুসখুস করতেছে, তো তখন কি করব? আমরা তো ছোটোবেলা থেকেই দেখে আসছি যে আমাদেরকে গার্গলিং করতে হবে, রাইট? তো আমরা সেরকমভাবেই কুসুম গরম পানিতে জাস্ট একটা নতুন মেডিসিন অ্যাড করব, তারপর গার্গলিংটা করব। এটা খুবই একটা ভালো একটা এফেক্টিভ ওয়ে হবে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য। আমরা যেটা করব, কুসুম গরম পানিতে 1 চামচ ভায়োডিন সিরাপ অ্যাড করব, তারপর গার্গলিং শুরু করে দেব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা এটা করতে পারি। পানি গরম করার জন্য সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে হলো মাইক্রোওয়েভ ওভেন ইউজ করা। সো 40 সেকেন্ড আমি টাইমার সেট করে দিলাম। 1 গ্লাসে পানি নিয়েছি এবং পানিটা গরম হচ্ছে। ওকে, পানিটা গরম হয়ে গেল। এবার এই গরম পানিটা নিলাম, গরম পানির মধ্যে ভায়োডিন 1 চামচ মিশিয়ে দিলাম। এবার এটা গার্গলিং করার জন্য উপযুক্ত হয়ে গেল। এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের দিনে 3 বেলা চা খেতে হবে। তো চা তৈরি করা তো একটু টাফ না, আমাদের তো অন্য কারোর উপর ডিপেন্ডেন্সি চলে আসতে পারে। তো আমরা নিজেরাই কীভাবে এটা ইজিলি করতে পারি, 1 কাপে পানি নিয়ে সেই পানিটা যদি আমরা গরম করি 40 সেকেন্ড, টি ব্যাগ রেডি রাখতে হবে। টি ব্যাগ দিয়ে আমরা ইজিলি চাটা তৈরি করে ফেলতে পারবো। তারপর আমরা নিজেরাই খেতে পারবো। একটু পরপর 2 ঘন্টা পরপর আমরা গরম চা খাই, লেবু চা খাই, আদা চা খাই, আমাদের জন্য একটা খুবই একটা উপকারী জিনিস হবে। ওকে, চা খেতে খেতে মনে করেন যে আপনার একটু সর্দি চলে আসলো, যে আপনি টিস্যু ইউজ করবেন। ওকে, ঠিক আছে, আপনি নাক ঝাড়ুন, বাট সেই হাতটি অবশ্যই স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজ করে নিন। কারণ এই হাত দিয়ে আপনি যখন বাসার টিভি রিমোট অথবা দরজার নব ইত্যাদি ধরবেন, তখন কিন্তু অন্যজনের মাধ্যমেও সংক্রমিত হওয়ার পসিবিলিটি বেড়ে যায়। সো আপনি অবশ্যই আপনার হাতটাকে স্যানিটাইজ করে নিন, কারণ নিজের ব্যাকটেরিয়া অথবা ভাইরাস আবার নিজে একটু পরে ধরবেন, তাহলে আপনি একটা লুপের মধ্যে পড়ে যাবেন। সো নিজের এবং অন্যের ভালোর জন্যই এই স্যানিটাইজেশনটা বারবার করবেন। হাত ধুবেন অথবা হাত স্যানিটাইজার দিয়ে স্যানিটাইজ করবেন। আমরা সবাই জানি যে শরীর যখন দুর্বল হয়ে যায় তখন আমাদের একটু ভালো খাওয়া দাওয়ার প্রয়োজন। হ্যাঁ, আমরা খাওয়া দাওয়ায় একটু চেষ্টা করব যে ভিটামিনে ভরপুর আইটেমগুলো রাখতে, যাতে আমরা ন্যাচারালি এই ভিটামিনগুলো পেয়ে যাই। এবং বাসায় অবশ্যই ফল ফ্রুটস লাইক মালটা যদি নিয়মিত আমরা খেতে পারি, তাহলে হচ্ছে ভিটামিন সিটা আমাদের সাপ্লিমেন্ট হিসেবে আমরা ন্যাচারালি পেয়ে যাব। ওকে, এখন যদি আপনি দেখেন যে 2-3 দিন পর অথবা 1 সপ্তাহ পর আপনার গন্ধ চলে গেছে, তাহলে ব্যাপারটা আরেকটু ভয়াবহ হবে না? তখন আপনার এই নাক বন্ধ ভাব এবং গলা ব্যথা এবং ফুসফুসে কাশি, এই জিনিসটাকে আরেকটু আরাম দেওয়ার জন্য এবং আপনার ফুসফুসে এক্সারসাইজ করার জন্য আপনাকে যেই জিনিসটা করতে হবে, আপনাকে ভাপ নেওয়া শুরু করতে হবে। এটা আপনি ডে 1 থেকেই শুরু করতে পারেন কশন হিসেবে। সো এই ভাপ তৈরির জিনিসটা আমরা অনেকে একটু কনফিউজড হয়ে যাই যে আমরা কী করব না করব। সো আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমরা এই ভাপটা তৈরি করব এবং আমরা কীভাবে এটা ভাপটা নিব। ভাপ নেওয়ার সময় আমাদেরকে ইনহেল মানে নিঃশ্বাসটা ভিতরের দিকে নিতে হবে নাক দিয়ে এবং মুখ দিয়ে ছাড়তে হবে। বারবার এই জিনিসটা কন্টিনিউ করার জন্য আমরা মুখ দিয়েও নিয়ে আবার মুখ দিয়েও বারবার ছাড়তে পারি, যাতে আমাদের ফুসফুসে গরম ভাবটা এবং গলায় এবং নাকে সব জায়গায় সমভাবে ডিস্ট্রিবিউশনটা হয়ে যায়। তো এইভাবে আমরা করতে পারি। চলুন দেখে নেওয়া যাক। একটি পাতিলে গরম পানি বসাই এবং তার সাথে তেজপাতা দিয়ে দিই, লং দিয়ে দিই, বেশ কিছু লং, এটা খুবই স্মেলটা ছড়াবে। এবং এর সাথে আদা দিতে হবে। আদাগুলো কুচি কুচি করে কাটা হচ্ছে। এই আদার কুচিগুলো এখন দিয়ে দিলাম। এই যে এখন সেদ্ধ হচ্ছে। এখন কিছু কালো জিরাও দিয়ে দিই এর ভিতরে, কারণ কালো জিরা হচ্ছে সব রোগের মহা ঔষধ। সো এখন মিশ্রণটাকে ভালো মতো সেদ্ধ করতে হবে। চাইলে আমরা
কিছু লেবুও দিয়ে দিতে পারি এর মধ্যে। এবার ভালো মতো নেড়ে নেই, এবং যদি চাই কিছু রসুন কুচি করেও আমরা দিয়ে দিতে পারি। রসুন কুচিও দিয়ে দিলাম আমরা এর মধ্যে। এই যে জাল চলে আসছে, সো এখন এটা থেকে ভাপ বের হচ্ছে। এই ভাপটা হচ্ছে যে ইনহেল করতে হবে, সো জোরে জোরে টেনে নিতে হবে। আমরা যদি চাই হলুদ কুচি করেও দিয়ে দিতে পারি, কারণ আমরা জানি হলুদ এবং আদা এই দুটোই ভালো অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। এখন এইভাবে একটা গামছা দিয়ে ঢেকে ভাপটা নিতে হবে, যাতে সরাসরি এটা মুখে যায়। এবার আমরা খুবই ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে কথা বলবো, এটা হচ্ছে কীভাবে আমাদের ব্লাডের SpO2 মেজার করব। তার মানে আমরা একটা পালস অক্সিমিটার বাসায় অবশ্যই রাখতে হবে। এখন এই পালস অক্সিমিটার নিয়ে আপনি যখন মাপবেন তখন প্রথমে যে জিনিসটা মাথায় রাখবেন সেটা হচ্ছে পালস অক্সিমিটারের ব্যাটারিটা যাতে ঠিকমতো থাকে। ব্যাটারি যদি ঠিকমতো না থাকে তাহলে উল্টাপাল্টা রিডিং দিবে, আপনি ভয় পেয়ে যাবেন। এবং পালস অক্সিমিটার দিয়ে যখন আপনি এটা মেজার করবেন তখন হাতটাকে অবশ্যই উপরের দিকে রাখবেন না। উপরের দিকে রাখলে হয় কি, ব্লাড প্রেশারটা আপনার এখানে ঠিকমতো যেতে পারে না। সো এখানে আপনার SpO2 অটোমেটিক্যালি কম দেখাবে। সো আপনাকে যেটা করতে হবে, হাতটা নর্মাল এভাবে পায়ের উপর রাখবেন, তারপর হচ্ছে SpO2টা মেজার করবেন। আর আরেকটা ব্যাপার বলে রাখি যে আমাদের বেটার যে SpO2টা আগে থেকে মেজার করে রাখা। একটা মানুষের SpO2 আগে থেকেই 95 থাকতে পারে। এখন সে যদি সেটা না জানে, সে যদি SpO2 দিয়ে অসুস্থ হওয়ার পর মেজার করে এবং দেখে যে 95, তাহলে কি হবে, সে একটা প্যানিক সিচুয়েশনে পড়ে যাবে না? অথচ দেখা যাচ্ছে তার জন্য 95টাই হচ্ছে নর্মাল। হ্যাঁ, এটা আপনি যদি গুগল করেন তাহলে দেখতে পারবেন যে সবারই যে 98 থাকবে তা না, কারো কারো আগে থেকেই 95 থাকতে পারে। এটার লাস্ট অ্যাকসেপ্টেবল লিমিট হবে 92। এর নিচে যদি চলে যায় তাহলে অবশ্যই পরিচিত কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে হাসপাতালে যেতে হবে এবং রোগীকে অক্সিজেন সিলিন্ডার দেওয়ার ব্যবস্থা করতে হবে। এখন মনে করুন যে আপনি জানেন না যে আপনি কোভিডে আক্রান্ত কিনা, অথবা এটা সিজনাল কোনো জ্বর কিনা, তবুও একটু চেষ্টা করুন যে আইসোলেশনে থাকার জন্য। লাইক আপনি যে গ্লাসটা ইউজ করতেছেন, যে কাপে পানি খাচ্ছেন, অথবা যেই ব্রাশ দিয়ে দাঁত মাজতেছেন, সেগুলো একটু আলাদা করে রাখুন সবার অন্য কারো কাছ থেকে, যাতে হচ্ছে যে আপনার এই সংক্রমণ অন্যদের মধ্যে সংক্রমিত না হয়ে যায়। এবার চলে আসি, যখন আপনি রাতে ঘুমাবেন তখন নিশ্চয়ই হচ্ছে যে আপনি বিছানাটা ঝাড়বেন। এটা যদি একটা টর্চ লাইট দিয়ে দেখতেন তাহলে বুঝতেন যে অনেক ধুলাবালি বের হয়। সো এই বিছানা ঝাড়ার সময় অথবা ঘর ঝাড়ু দেওয়ার সময় অবশ্যই একটি মাস্ক ব্যবহার করবেন। তাহলে হচ্ছে যে আপনি যদি একজন রোগে আক্রান্ত ব্যক্তির বিছানা ঝাড়তে যান, জীবাণু আপনার মধ্যেও সংক্রমিত হওয়ার পসিবিলিটি থেকে যায়। সো একটা মাস্ক পরুন এবং বিছানা ঝাড়ু দিন, কোনো সমস্যা নেই। এবং যদি দেখেন যে আপনার 2 দিন হয়ে গেল ওষুধ খাওয়ার পরও আপনি ভালো হচ্ছেন না, তাহলে অবশ্যই হচ্ছে যে, এবং আপনার মধ্যে যদি অন্যান্য সংক্রমণগুলো আরও বেশি দেখা যায়, তাহলে হচ্ছে যে আপনাকে অবশ্যই করোনা টেস্ট করতে হবে। সো এক্ষেত্রে যেটা করতে পারেন, এখন বেশিরভাগ হাসপাতালেই এই টেস্টটি করায়, বাট আপনি যদি বাসায় করতে চান তাহলে বিভিন্ন অনলাইন কোম্পানি আছে যারা বাসায় এসেও এই স্বাস্থ্য সেবা দিয়ে থাকে। ব্রাভা হচ্ছে এদের মধ্যে অন্যতম। সো এর জন্য আপনাকে যেটা করতে হবে, ওদের যদি হটলাইনে ফোন দেন আপনি হয়তো পাবেন না, এটা সারাক্ষণই এঙ্গেজ থাকবে। বাট আপনি যদি মেসেঞ্জারে ওনাদেরকে নক দেন তাহলে হচ্ছে একজন সোশ্যাল মিডিয়া কোয়েরি রিপ্রেজেন্টেটিভ আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার অ্যাপয়েন্টমেন্টটি রেখে দিবে। হয়তো বা আপনি 3-4 দিনের মধ্যে আপনার টেস্টটি করে ফেলতে পারবেন। সো আপনার যখন থেকে আপনি মনে করতেছেন ইউ আর সাসপেক্টেড, তখনই একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রাখুন। তার 3-4 দিন পরে হয়তো বা আপনি টেস্টটা করে ফেলতে পারবেন এবং একদিনের ব্যবধানেই ওরা আপনাকে ইমেল এবং SMS এর মাধ্যমে এই রেজাল্টটি জানিয়ে দিবে। সো আপনি নিশ্চিত হয়ে পড়তে পারবেন যে আপনি কোভিড ইম্প্যাক্টেড হয়েছেন কিনা। এখন আমরা সংক্ষেপে কিছু বেসিক মেডিসিন নিয়ে কথা বলবো। ধরুন আপনার প্রথমে কি হলো, যে সর্দি লাগলো, হাঁচি আসতেছে এবং অ্যালার্জিক রিয়াকশন হচ্ছে, হাতে ধরেন অ্যালার্জি হচ্ছে অথবা গায়ে লাল লাল ছোপ আসতেছে। সো আপনাকে অ্যান্টিহিস্টামিন নিতে হবে। এর জন্য আমরা যেটা করতে পারি, ফেক্সো 120 মিলিগ্রাম সকালবেলা একটা খেতে পারি। এটা 1 সপ্তাহ খেতে পারি অথবা 2 সপ্তাহ খেতে পারি। এরপরে দেখা গেলো আপনার সর্দির সাথে খুসখুসে কাশি হচ্ছে, মানে গলায় এমন একটা ডিসকমফোর্ট ফিল হচ্ছে যে আপনাকে কাশি দিতেই হবে। সো এর জন্য আপনাকে মন্টেলুকাস গোত্রের মেডিসিন খেতে হবে। তো আপনি যেটা করতে পারেন, প্রোভিয়ার 10 খেতে পারেন। এটা শুধু রাতের বেলা একটা খাবেন।
সর্দি গেল, কাশি গেল, এরপরে জ্বর। জ্বর যদি আসে তাহলে হচ্ছে আমরা সবাই জানি যে প্যারাসিটামল খেতে হবে। জ্বর যদি 100 ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকে তাহলে হচ্ছে 3 বেলা ইস খেয়ে নেবেন, ইনশাল্লাহ জ্বর 2-3 দিনের মধ্যে কমে যাবে। আচ্ছা, এবার 2-3 দিনের মধ্যেও যদি জ্বর না কমে তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক শুরু করতে হবে। তো আমাদের বাংলাদেশের জন্য কমন একটি অ্যান্টিবায়োটিক হচ্ছে জিম্যাক্স। এটা হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন গোত্রের একটি মেডিসিন, 500 মিলিগ্রামের। এটা আপনি দিনে একটা খাবেন এবং এটা 1 সপ্তাহ খাবেন। এবং অ্যান্টিবায়োটিক কখনই হচ্ছে গ্যাপ দিয়ে খাবেন না, টানা খাবেন 1 সপ্তাহ। সর্দি গেল, কাশি গেল, জ্বর গেল, অ্যান্টিবায়োটিক গেল। এখন আপনি যদি 4 থেকে 5 দিন পরে দেখেন যে আপনার গন্ধ পাচ্ছেন না, আপনার গন্ধ চলে গেছে, তখন আপনি কি করবেন? প্যানিক হবেন না। আপনি আপনার বডি ওয়েট যদি 60 কেজির বেশি হয়ে থাকে তাহলে হচ্ছে আইভারমেকটিন 6 মিলিগ্রাম, এটা 3টা চোখ বন্ধ করে খেয়ে ফেলবেন ভরা পেটে। এবং এটা রাতে বেলা খাবেন না। যে কোনো ওষুধ নিয়ে রাতে এক্সপেরিমেন্ট করা ঠিক না, গ্যাস ফর্ম করতে পারে, পেট ব্যথা করতে পারে। সো দুপুরে খাবেন এটা 3টা, আপনার যদি বডি ওয়েট 60 কেজি বেশি হয়। বাট যদি 60 কেজি কম হয় তাহলে হচ্ছে আপনি 2টো খাবেন। এবং এটা বলে রাখি, এটা শুধু একবারের জন্যই, কিন্তু এটা ওয়ান কাইন্ড অফ আমরা যে কৃমি ওষুধ খাই ওরকম ব্যাপারটা, যে 6 মাসে একবার খেলেই হবে। সো যখন দেখবেন যে গন্ধ চলে যাচ্ছে তখন এই মেডিসিনটা খেয়ে ফেলবেন। কোন ভিটামিন খাবেন, কোন ফল ফ্রুটস খাবেন, এবং বাসায় সেই ফল ফ্রুটসটা নেই, তাহলে আপনি যেটা করবেন যে আপনি জিঙ্ক 20 মিলিগ্রাম এই ওষুধটা দিনে একটা খেয়ে ফেলবেন। এবং এটা হচ্ছে আপনার বডিতে জিঙ্কের ঘাটতি পূরণ করবে। আমরা তো ছোটোবেলা থেকেই ভিটামিন সি খেতে অনেক বেশি পছন্দ করি। সো আপনি 3 বেলা 3টা সিভি খেয়ে ফেলবেন। একজন সুস্থ মানুষ হচ্ছে যে ইজিলি 1000 মিলিগ্রাম ভিটামিন সি কনজিউম করতে পারে। সো ভিটামিন সি আপনি 3 বেলা খাবেন, আরাম করে, কোনো সমস্যা হবে না। বাট এর পাশাপাশি একটা ইসি প্লাস ট্যাবলেট আপনি নিতে পারেন। এটা হচ্ছে আপনার শরীরে ভিটামিন ই এবং সি এর ঘাটতি পূরণ করবে। আমরা জানি যে ভিটামিন ই হচ্ছে বডিতে যেই কোষগুলো ক্ষয়প্রাপ্ত হয়ে যায় অথবা ধ্বংস হয়ে যায় ওগুলোকে রিজেনারেট করতে হেল্প করে ভিটামিন ই। আর সি তো হচ্ছে ঠান্ডা সর্দির জন্য সবসময় ভালো। সো ইসি প্লাস এটা খুবই ভালো একটা ভিটামিন। আপনারা সকালবেলা একটা অথবা রাতেরবেলা একটা ভরা পেটে খেয়ে ফেলবেন। এবার আসি একটা ইম্পর্টেন্ট ভিটামিনের কথা, সেটা হচ্ছে ভিটামিন ডি। আমরা তো এখন সারাক্ষণই হচ্ছে ঘরের মধ্যে হোম অফিস করতেছি অথবা অনলাইন ক্লাস করতেছি, কোথাও তো যাচ্ছি না। সো সূর্যের আলো কিন্তু লাগতেছে না। সো আপনার শরীরে অটোমেটিক ভিটামিন ডিটা কমে যাওয়ার পসিবিলিটিটা বেড়ে যায়। সো আপনি যেটা করবেন, ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নেবেন অবশ্যই। যখন এটা আপনি অসুস্থ না হলেও করতে পারেন, আপনার শরীরের ইমিউনিটি বিল্ড আপ করার জন্য এটা খুব ভালো একটা ভূমিকা রাখে। ভিটামিন ডি হচ্ছে আপনার শরীরে ক্যালসিয়াম যে আপনার শরীর অটোমেটিক্যালি অ্যাবজর্ব করবে, এই ক্ষমতাটাকে বাড়ায় দেয়। সো আপনি ভিটামিন ডি এর যে ওষুধটা নেবেন, বাজারে অনেক টাইপের ওষুধই আছে, বাট আপনি যেটা নেবেন সেটা হচ্ছে ভিটামিন ডি রাইস নিতে পারেন। এখানে মিলিগ্রামটা বলে রাখি, এটা 40,000 হওয়া লাগবে। আপনি যদি 40,000 নেন তাহলে আপনাকে সপ্তাহে একটা খেলেই হবে। লাইক শুক্রবারে একটা খেলেন আর কি, এটা মুখ দিয়ে খেতে হয়। শুক্রবারে একটা খেলেন, পরের শুক্রবারে একটা খেলেন, এইভাবে হচ্ছে যে প্রতি সপ্তাহে একটা করে খাবেন 2 মাস পর্যন্ত। সো এটা আপনার শরীরে ভিটামিন ডি বুস্ট আপ করতে খুবই কার্যকর ভূমিকা রাখবে। এবং এটা আমরা কেন নেব? আমাদের তো ভিটামিন ডি এর অভাব হলে আমাদের বডিতে ক্যালসিয়ামের ঘাটতি হয়, এবং ক্যালসিয়ামের ঘাটতি হলে আমাদের বডির হাড়ে অটোমেটিক্যালি বাত ব্যথা এগুলো শুরু হয়ে যেতে পারে। এবং করোনার একটা লক্ষণ কিন্তু হচ্ছে যে বডি পেইন হওয়া অথবা ফুসফুসের পেইন হওয়া। সো আপনার ভিটামিন ডিটা হচ্ছে যে খুবই ভালো একটা সাপ্লিমেন্ট হিসেবে কাজ করবে। এছাড়া একটা ইম্পর্টেন্ট টপিক বলি, চলুন ঘড়ি দেখে নেওয়া যাক কয়টা বাজে। হ্যাঁ, রাত 1টা, 2টা, 3টা বাজার পরও যদি দেখেন যে আপনার ঘুম আসতেছে না, তাহলে মনে করবেন যে এটা কোভিডের একটা সাইড এফেক্ট, যে আপনার ঘুমটাকে ইম্প্যাক্ট করতেছে। বাট আপনার কিন্তু ঘুমানো খুবই দরকার শরীরের অটো ইমিউন সিস্টেমটা বুস্ট আপ করার জন্য। সো এক্ষেত্রে আপনি যেটা করবেন, বলে রাখি, আপনি ডাক্তারের সাজেশন নিয়েও খেতে পারেন। বাট আপনি যদি এপিট্রা 0.5 মিলিগ্রাম ওষুধ অর্ধেক করে খেয়ে নেন, আপনার একটা রিল্যাক্সেশন ভাব আসবে এবং ঘুমটা খুব ভালো হবে। সো এটা আপনি 1 সপ্তাহ অথবা 2 সপ্তাহ অথবা 1 মাস অর্ধেক করে ট্রাই করতে পারেন আপনার রিল্যাক্স ভাবটা ধরে রাখার জন্য। কারণ আপনার ঘুমটা অবশ্যই আপনার প্রয়োজন ইমিউনিটি বুস্ট আপ করার জন্য। অযথা রাত জেগে হচ্ছে প্যানিক সিচুয়েশনটা আরও না বাড়ানোই ভালো। আর বর্তমানে কিন্তু মাস্ক পরার কোনো বিকল্প নেই, আপনি যেখানেই যাবেন মাস্ক পরবেন। আপনি যদি আপনার পার্সেল আনার জন্য দরজাটাও খুলেন, একটা দমকা বাতাস কিন্তু ভেতরের দিকে ঢুকে। সো ওই সময়টা আপনি মাস্ক পরে দরজাটা খুলবেন এবং পার্সেল নেবেন এবং হ্যান্ড স্যানিটাইজ করবেন। আবার যখন আপনি লিফটে করে নিচে যাবেন, লিফটে অবশ্যই হচ্ছে আপনি মাস্ক পরে থাকবেন, কারণ লিফটের মধ্যে হচ্ছে অন্যান্য বাসার মানুষজন ওঠে এবং কাজের বুয়ারা উঠে লিফটের বাটন প্রেস করে। সো লিফটের বাটন অবশ্যই টিস্যু দিয়ে প্রেস করবেন, আর লিফটের মধ্যে অবশ্যই মাস্ক ইউজ করবেন, এবং বাসার বাইরে গেলে তো অবশ্যই মাস্ক ইউজ করবেন। এটা তো আর নতুন করে বলার কিছু নাই। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে আজকের এই পর্বটি। ওকে, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, টেক কেয়ার, স্টে সেফ।
আমরা অ্যাডিশনালি যে কাজটা করতে পারি যে এই ভদ্রলোক যেভাবে ব্যায়াম করতেছে আমরা ছাদে যেয়ে সূর্যের আলোর মধ্যে এভাবে এক্সারসাইজ করতে পারি। ইট উইল ডেফিনেটলি হেল্প টু বুস্ট আওয়ার ইমিউনিটি সিস্টেম। এবং ঠান্ডা সর্দি যদি লাগে তাহলে আপনার নাক বন্ধ ভাব অবশ্যই থাকবে। এটাকে দূর করার জন্য আপনি এই অ্যান্টাজল ড্রপ, যেটা আমরা সবাই ইউজ করি, এটা ইউজ করতে পারেন। দিনে 3 বার ইউজ করতে পারেন 2 ড্রপ করে। আর যদি আপনার চোখে ইরিটেশন থাকে, চোখ জ্বালা পোড়া করে, তাহলে এই সিস্টিয়ার ড্রপটি চোখের জন্য ইউজ করতে পারেন। আবার খেয়াল করেন নাকেরটা চোখে আবার চোখেরটা নাকে দিয়ে কোনো উলটপালট করেন না। এবং আরেকটা কথা বলে রাখি, আপনি যদি মনে করে থাকেন যে আপনার আগে থেকে অ্যাজমার প্রবলেম অথবা শ্বাসকষ্টের প্রবলেম আছে, তাহলে বাসায় এই দুটি ইনহেলার আপনি অবশ্যই সাথে রাখবেন। একটি হচ্ছে সালপ্রেক্স, আরেকটা হচ্ছে ফ্লুটাইড। এটি হচ্ছে দিনে 3 বার আপনি 2 পাফ করে নেবেন, এবং এটি দিনে 2 বার আপনি 2 পাফ করে নেবেন, এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইউজ করবেন প্রতিটা ওষুধ। আর যদি মনে হয় কারো প্রেশার হাই হয়ে যাচ্ছে, তাহলে আমরা যে জানি যে ব্লাড থিকেনিং কিছু ওষুধ পাওয়া যায়, এর মধ্যে হচ্ছে রসু 5 মিলিগ্রাম। তো এটা দিনে একটা খেতে হবে, এবং এটা যদি শুরু করেন, এটা হচ্ছে আপনার কাইন্ড অফ হাই ব্লাড প্রেশারের ওষুধ। সো ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি শুরু করবেন, এবং 1 থেকে 3 মাস কন্টিনিউ করতে হবে। আর আপনার পানির বোতল, চা খাওয়ার মগ অথবা কাপ অথবা গ্লাস, গার্গলিং করার গ্লাস, এগুলো অবশ্যই হচ্ছে যে নিজের ওয়ার্ডরোবের উপর রেখে দিবেন। ইভেনচুয়ালি হচ্ছে রাতে যে ব্রাশ করবেন, এই ব্রাশটা হচ্ছে পরিবারের অন্যান্য ব্রাশের সাথে যাতে না মিলে যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। লাইক আপনার চিরুনি, আপনার চশমা এবং আদার্স যেগুলোতে মনে করেন যে আপনার হাতের স্পর্শ থাকবে এবং কোনোভাবে জীবাণু লাগতে পারে, এগুলো সব আপনি চেষ্টা করবেন আলাদা রাখার। হ্যাঁ, ফুসফুসের এক্সারসাইজ করা এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা জিনিস। খুব জোরে একটা দম নেবেন, 5 সেকেন্ড নিঃশ্বাসটা ফুসফুসের মধ্যে আটকে রাখবেন, মানে হাতে 1 থেকে 5 গুনবেন, এরপর আপনার দমটা আস্তে করে ছেড়ে দিবেন। এটা কন্টিনিউ করবেন 5 মিনিট।